Audio Jungle. Audio Jungle. হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রিমা পাল ব্লগস। কেমন আছো সবাই? আশা করি সবাই আছে ভালো, আমিও আছি খুব ভালো। তো আজকে দেখতে পাচ্ছ এসে পড়েছি একটু গ্রাম্য পরিবেশে, আমি আর আমার ফ্রেন্ড আজকে মজা করতে। অনেক দিন থেকে আসবো আসবো ভাবছি, কিন্তু আসতে পারছি না। তো পিছে দেখতে পাচ্ছ, আমার পিছে আছে একটা সুন্দর পুকুর, ঝিল, নদী কি জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে। জলগুলো বড় হিল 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 করছে, বড় হিল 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 করছে। আর দেখতে পাচ্ছ খুব হাসাহাসিও করছে, কিন্তু ও ভিডিও বানাবে বলে এনেছে আমাকে, কিন্তু ভিডিও বানাতে পারছি না, ওর লজ্জা লাগে। এত কিসের লজ্জা বুঝি না, কন্টিনিউয়াসলি আমার মধ্যে বলতেই পারে। আর পিছে দেখছো প্রচুর মানুষ আছে, ওরা আমাদেরকে দেখে হাসছে যে কোথা থেকে দুটো পাগলি এসে বক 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 করছে। তো এটা থেকে আমরা ব্লগটা স্টার্ট করছি। তো আমরা যাবো এখন কৈলাস মন্দির, সেখানে গিয়ে আবার ভিডিওটা আমি কন্টিনিউ করছি। তোমরা দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইকটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখো গাইজ, আমি তোমাদেরকে ঝিলটা দেখাচ্ছি, খুব সুন্দর, জলগুলো খুব সুন্দর ঝিলমিল ঝিলমিল করছে। আর এখানে বাচ্চাগুলোকেও দেখাচ্ছি, দেখো বাচ্চাগুলো খুব সুন্দরভাবে ইট ছুড়াছুড়ি করছে। আর দেখো পুরো এত সুন্দর ভিউ, মানে এত সুন্দর, এখানে আমার ঘর বানিয়ে থেকে যেতে ইচ্ছা করছে, এতটা সুন্দর লাগছে, এখান থেকে যেতে ইচ্ছা করছে না। উফ, সেই লাগছে। তোমরা এখানে মানুষজনও দেখতে পাবে, খুব সুন্দর লাগছে, পুরো জায়গাটাই সুন্দর, বাচ্চাদের খেলা, উফ সেই। তো এখানটায় এখন আমরা যাব কৈলাস মন্দিরে। তো রাস্তায় পড়েছিল এটা, তার জন্য এখান থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছে। এখানে পরিবেশটা, ও মাই গড, বিকালে এতটা সুন্দর, মানে এখানে তোমরা আসো ঘুরো, খুব মজা পাবে। তো এখন আমরা কৈলাস মন্দির যাই, সেখানে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, সাথে থাকো। তো গাইজ এখন দেখতে পাচ্ছ পুরো জঙ্গলের মিডিলে কৈলাস মন্দিরে এসে পড়েছে। রাস্তাগুলো খুব সুন্দর ছিল, কিন্তু কিছু তোমাদের দেখাতে পারিনি, কারণ এতটা হাওয়া ছিল যে আমার মোবাইল এই সাইড ওই সাইড হয়ে পড়ে যাবে। তাই আবার কৈলাস মন্দিরে এসে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর এখানে প্রচুর মানুষ আছে, আর খুব বেশি লজ্জাও লাগছে, আমাকে দেখে হাসবে, বলবে কত বড় ব্লগার এসে পড়েছে এখানে ব্লগ করতে। আর আমার ফ্রেন্ড এখনো ভাবছে যে ও ভিডিও করবে, কিন্তু এখনো ওর ভিডিও স্টার্ট হচ্ছে না, ও লজ্জা পাচ্ছে। বলছি যে লজ্জা কিসের, বল, আমার মতো বলতে থাক, কিসের লজ্জা। তো এখন উঠছি পাহাড়টা, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পিছিয়ে ভিউজটা তো খুব সুন্দর, আর অনেক উঁচাতে উঠতে হচ্ছে, উঠছি কারণ গাড়ি উপরে যাবে না। আর একবার গাড়ি গিয়েছিল আর আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, তার জন্য আর গাড়ি নেবো না, হেঁটে হেঁটেই যাবো। বাবার মন্দিরে এসেছি, একটু কষ্ট করে তো যেতেই হবে, না কষ্টের ফল আমরা পাবো কি করে। তো আমরা হাঁটছি, হেঁটে এখন উপরে উঠার পরে তোমাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমার সাথে ভিডিওটা দেখতে পাচ্ছ, এখানে আড্ডা বসে গেছে, আর আমার হাতে স্ট্যান্ড দেখে আগে সবে হাসাহাসি স্টার্ট করে দিয়েছে। কিছু না, ব্লগিং করতে হলে এরকম হাসাহাসি শুনতে হবে। তো এটা হচ্ছে, এখন উপরে উঠে গেছি, এটা হচ্ছে কৈলাস মন্দিরের সুন্দর একটা পতাকা ঠাকুরের। আর এখন উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, শ্বাস নিতে পারছি না। তোমাদেরকে আমি লোকেশনটা দেখাচ্ছি, উফ সেই লাগছে লোকেশনটা। এই লোকেশনটা দেখার জন্য আমি প্রতিদিন আসি, প্রতিদিন না, মাঝে মাঝে আসি। তো আমি এখন মন্দিরে এসে পড়েছি, মন্দিরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, আর ভিউজটা তো উফ সেই লাগছে। এই ভিউজ দেখার জন্য আমি আসি, আর ভিউজ अरे कहना क्या चाहते हो? মতলব এই জায়গাটা দেখার আমি পুরো ফ্যান, অনেক বড় ফ্যান। এই জায়গাটা আমার খুব বেশি ভালো। এখানেও হিচকি, না না এটা থাকবে না, এটা অল্প টাইমের জন্যই হবে। আজ আর কে নাম নেবে, আজকে তো নাম নেওয়ারও কেউ নেই। হোয়াট ইজ দিস? মন্দিরে এসেও হিচকি, মানে আর এখন আমি ভিডিও করবো, সবাই তো ভাববে আমি জাস্ট মানে নাটক করছি, কিন্তু তো আমি নাটক করছি না, হিচকি এসে পড়েছে আমার। আমি এখন এই জঙ্গলের মধ্যে কোথায় পাবো? তো পিছে আমার ভিউ দেখো, খুব সুন্দর মন্দিরের ভিউ। আর আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি হলো শিব বাবাকে, যে জন্য এখানে আসা দেখার জন্য। তো দেখতে থাকো। আর হিচকি কেন স্টার্ট হয়েছে কিছু বুঝতে পারছি না। তো এটা হচ্ছে মন্দিরটা দেখতে পাচ্ছ, ভোলানাথের মন্দির। আর এখানে এখন সব ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। তো ভিতরটা খুব সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে। আর পিছে আছে গণেশ ঠাকুরের একটা ছোট বেলার একটা পেন্টিং।
যেটাতে খুব বেশি ভালো লাগছে। তো এটা ভিতরের মন্দিরটা ঠিক এরকমই। তো চলো এখন বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখাই। मैं भोला पर्वतकार है तू रानी मैला की तेरी मेरी पार पड़े ना बेशक लिखी पहला की। তো আমার হিচকিটা হঠাৎ কেন এসেছে বলতে পারছি না, জানি না যে না কেন কিরকম লাগছে, আর এখানে জল কোথায় পাবো সেটা বুঝতে পারছি না। আর মানুষের সামনে ভিডিও করতে পারছি না, হিচকিটা শুনে মানুষের খুব বেশি হাসি পাচ্ছে। তো আমি দেখি যতটা পারবো আমি ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবো। তো ভিডিওটা দেখতে থাকো গাইজ। এখন আমাদের এখানে ঘোরা শেষ, আর আমাদের হিচকিটা কেন জানি এত আসছে বুঝতে পারছি না। আমার কেউ মনে করছে এত কে আমাকে মনে করবে বলতে পারি না, কিন্তু আমার বহুত হিচকি আসছে, মানে এতটা হিচকি আসছে যে আমি ভিতরে ভিডিওই বানাতে পারছি না। কিন্তু এখানে এত জঙ্গলের ভিতর আমি জল কোথায় পাবো এটাও বুঝতে পারছি না। আর এটা এখন আবার এখান থেকে যাব বুদ্ধ মন্দির, আর হিচকিটা জানি না হঠাৎ কেন এত আসছে। আর পিছে মানুষগুলো এত হাসাহাসি করছে, মানে কোনোদিন তাদেরই হিচকি আসেনি। মানে क्या बढ़िया था गुरु। আমার একা এসছে, তো ওরা এত হাসাহাসি কেন করছে আমাকে নিয়ে আমি বুঝতে পারছি না। মানে এত ছোট ইউটিউব দেখে কি আমার কি কোনো মান সম্মান नहीं হিচকি তো সবারই আসতে পারে, যখন তো সবারই আসতে পারে। তো এটার জন্য কেন হাসাহাসি হচ্ছে আমি বুঝতে পারছি না। সব বড় প্রবলেম হচ্ছে আমি ভিডিও করতে পারছিলাম না, এত হাসছে সবাই। আর আজকে প্রচুর মানে প্রচুর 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 ভিড়, এত ভিড় মানে কি বলবো। ভাবছিলাম ভিডিও একটু সুন্দর করে করবো, কিন্তু মানুষের অত্যাচার একটা ভিডিও ভালো মতো করতে পারিনি। আমার সাথে এসছে বড় একটা ইউটিউবার, कैसा लगा मेरा मजाक? যে বলেছে বাড়িতে থাকতে, যে ও আমাকে এত হিচকি কেন আসছে। তো ও বাড়িতে বলেছে যে ও ভিডিও করবে, তো যেতে আজকে ওকে নিয়ে আসলাম ভিডিও করতে। ও তো ভিডিও করছেই না, উল্টা হাসি করছে। আর আমাকে কে নাম নিচ্ছে এত বড়, মনে হয় বাড়িতে বসে বসে মাই আমার নাম নিচ্ছে। তার জন্য এত আজকে হিচকিটা আসছে, যে এত গালাগালি করছে, যে এত ঘোরাঘুরি কিসের থাকে মেয়েদের। তো আমরা এখন চলে যাচ্ছি কৈলাস মন্দির থেকে যাব বুদ্ধ মন্দির। তো সেখানে গিয়ে তোমাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ করছি, দেখতে থাকো। এখন এসে পড়েছি বুদ্ধ মন্দিরে। তো আমার পিছে দেখতে পাচ্ছ বুদ্ধ মন্দির, আর আমার রাস্তা দিয়ে আসতে আসতেও হিচকি কমেনি, কেন জানি না এত হিচকি আসছে আজকে। মানে কি বলবো, তোমরা সবাই ভাবতে পারো যে আমি নাটক করছি ভিউজের জন্য, কিন্তু সত্যি কথা বলছি আমার প্রচুর হিচকি আসছে। মানে এত হিচকি আসছে কেন বলতে পারি না। আমার ইদানিং ছোট থেকে আমার গরমের দিনে একটু বেশি হিচকি আসে, তো হিচকির জন্য কথাও বলতে পারছি না। তোমাদের আমি বুদ্ধ মন্দিরটা দেখাচ্ছি, দেখো বুদ্ধ মন্দিরটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, তো দেখতে থাকো। এখন হচ্ছে বুদ্ধ মন্দির। তো মন্দিরটা দেখো বিশাল বড় মন্দির, ভিতরটা বন্ধ থাকে। তো অনেক বড় মন্দিরটা, অনেক সুন্দর। তোমাদেরকে আমি সামনে থেকে ভিউটা দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝবে। আর আমার হিচকির জন্য আমি কথা বলতে পারছি না, এত হিচকি আসছে মানে কি বলবো। তো এটা হচ্ছে বুদ্ধ মন্দির, আর এটা হচ্ছে বুদ্ধ দেব। তো আমি এটা তোমাদেরকে ক্লোজে দেখাচ্ছি, তোমরা ক্লোজে দেখলে বুঝবে যে খুব সুন্দর একটা মন্দির। তো দুটো হাতি ওয়েলকাম করছে, তো গেটটা এতটা সুন্দর লাগছে দেখতে। পুরো মন্দিরটা তোমরা দেখো, খুব সুন্দর একটা ঝাড়ও আছে, খুব ভালো লাগছে। লোকেশনটাও খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। আমি তোমাদেরকে উপর থেকে দেখাচ্ছি, দেখো। তো গাইস আমার কেন এত হিচকি আসছে আমি বুঝতে পারছি না, সত্যি বলছি। এখন আমি একটু জল খাবো, জল না খেলে হবে না। রাস্তাঘাটে লোকজন আমাকে মানে অনেক মানে কি বলবো এত হাসাহাসি করছে, কিন্তু প্রচুর হিচকি আসছে। এটা আমার কি দোষ বলো? কিন্তু মানুষ কেন এত হাসাহাসি করে বুঝে না। আমার আজকে একটু বেশি হিচকি হয়ে গেছে। তো হিচকি কেন আসছে আমার ইদানিং কয়েকদিন থেকে বুঝতে পারছি না। হয়তো গরমে প্রচুর ঘেমে গেছে, মানে এতটা গরম লাগছে, গরমের মধ্যে হিচকি আমার সত্যি অশান্তি লাগছে। আর আমি এখন দেখতে পাচ্ছি মন্দিরের ভিতর দিকটা আমি ভালো মতো কথা বলতে পারছি না, তো তোমরা বুঝতে পারছো কিনা আমি বুঝতে পারছি না। যতটা চেষ্টা করছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে পুরো মন্দিরটা, খুব সুন্দর একটা মন্দির। এসে মানে মনটা পুরো ভরে গেল। আর আমি সত্যি কথা বলছি ফার্স্ট এসেছি, আমি আগে আসিনি। তো তোমাদের সাথে আজকে আমিও ফার্স্ট এটা দেখছি। এটা অনেক বছর হয়েছে মন্দিরটা ডেভেলপমেন্ট হয়েছে, বানিয়েছে, কিন্তু আজকে আসা হয়নি। আজকে ফার্স্টই আসা হয়েছে। তো মন্দিরটা দেখে
খুব ভালো লাগছে। বিশেষ করে বুদ্ধদেবকে দেখে তো আমার খুব বেশি ভালো লাগছে। তো আমি তোমাদেরকে নিচে থেকে মন্দিরটা দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো। আমার সাথে দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ডও আসছে, কিন্তু এত কথা কইতে পারুম না। गजब बेइज्जती है। তো আমার সাথে দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ডও আছে। ওকে তুমি জিজ্ঞেস করো আমার হিচকিটা কি নকলি। না না অরিজিনাল। झूठ बोल रहा है। নো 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 আই এম টেলিং ইউ। আমার সত্যি হিচকিটা অনেক অরিজিনাল, সত্যি কথা বলছি। আর ওকে এনেছিলাম ভিডিও করতে, আর ভিডিও একটাও করেনি। কি জানি কি হয়েছে, ভিডিও করতে এত লজ্জা পায়। বল কিছু ভিডিওতে বল। কি বলবো? এমনি হিচকি তার মধ্যে ও আরো মাথা গরম করিয়ে দিয়েছে। ও কি বলবে ভিডিও তো নিজে বুঝতে পারছে না। আমরা কি এখানে কি সব জাজরা বসে আছে, ভয় পাচ্ছে, এক্সাম থোড়ি চলছে। চলছে না, তারপরে ও কেন যে এত ভয় পায় কি বলতে আমি বলতে পারি না। তো আমি তোমাদের অনেক তো এখন ওর বলছে ওর হাসি পাচ্ছে। তো আমি তোমাদেরকে বাইরে যে বুদ্ধ মন্দিরটা আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখো গরমে পুরো ঘেমে গেছে ভিডিও বানাতে বানাতে। তো ভিডিওটা দেখতে থাকো। তো এটা হচ্ছে বাইরের দিক থেকে বুদ্ধ মন্দিরের বুদ্ধদেব, খুব সুন্দর লাগছে। এক একটা রূপ আছে এখানে, তো দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর। আর ওই বাইরের দিক থেকে বুদ্ধ মন্দিরটা ঠিক এমন লাগে দেখতে, খুব সুন্দর লাগছে। তো আরেকটা আছে, আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এখানে বুদ্ধদেব শুয়া অবস্থা আছে, আর দেখতে খুব সুন্দর লাগছে, দেখতে খুব সুন্দর। এখানে আনন্দ ভিক্ষু কিছু লেখা আছে, আমি ঠিক জানি না কাহিনীটা, তো আমি তোমাকে বিস্তারিতভাবে বলতে পারবো না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো এখানে দেখতে পাচ্ছ মন্দিরটা তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিয়েছি। আর বাইরের গেটটা খুব সুন্দর, দুটো হাতি আর একটা বট গাছ আছে, দেখতে খুব খুব বেশি ভালো লাগছে। আর এখানে কিছু একটা লেখা আছে, তো লেখাটা আছে আমি পড়তেও পারছি না আজকে, কারণ এতটা হিচকি আছে আমি দাঁড়াতেই পারছি না। আমি কখন বাড়িতে গিয়ে জল খাবো। তো এখন পুরো বুদ্ধ মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর হয়ে গেছে পুরো সন্ধ্যার, পুরো ঘেমে গেছি। তো এখন হিচকিটা যে বন্ধ হচ্ছে না, কি করব। তো এখন খাবো কিছু জল, জল খেলে যদি হিচকিটা কমে, যদি না কমে তাহলে তোমাদের সাথে বাড়িতে গিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করবো। এখন বাড়িতে যাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো গাইস। এখন আমি এসে পড়েছি বাড়িতে। তো বাড়িতে যেতে যেতে নিয়ে নিচ্ছি একটা অ্যাপেল ফিজ। তো এটা এখন খাবো, দেখি খেলে হিচকিটা কমে কিনা। এখনো হিচকি কন্টিনিউয়াসে চলছে। তো দেখতে পাচ্ছ পুরো পিছে অন্ধকার। তো এটা এখন আমি খাই। তো গাইস এখন এসে পড়েছি বাড়িতে, দেখতে পাচ্ছ বাড়িতে এসে আমার হিচকি কমছে না। তো আমি এখন খাবো ফাইনালি একটু জল। মানে এত টাইম থেকে হিচকি, প্রায় 1 ঘন্টা থেকে হিচকি দিচ্ছি আর জল পাচ্ছিলাম না, কিন্তু এখন ফাইনালি বাড়িতে আসার পরে জল খাচ্ছি। তো জল খেয়ে দেখি। তো এখন আমার জল খাওয়া কমপ্লিট হয়ে গেছে, হিচকিটা মনে আর কমবে না। এখন মানে হিচকি আর জোরে আসছে না, গলাতে আটকে যাচ্ছে, এত হিচকি আসছে। জানি না আমার দিন থেকে এত হিচকি কেন আসছে। সবাই হচ্ছে ভিডিও বানানোর জন্য আমি নাটক করছি, কিন্তু সত্যি কথা নাটক করে হিচকি আসে এটা আমি জানি না। আমার একদম একদম অরিজিনালি হিচকি আসছে পুরো ভিতর থেকে। তো এখন জলটা খেয়েছি, জলটা খাওয়ার পরে হিচকি কমছে না। আজকে অবস্থা বেশি খারাপ, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গরমের মধ্যে হিচকি, পুরো গলা টলা সব ব্যথা করছে। এতটা অশান্তি লাগছে শরীরে। এখন একটু ঘুমালে শান্তি পাবো, যাই না আজকে কমবে কিনা। এখন এসে পড়েছে আমার ফ্রেন্ড ঘরে, আর ওর অবস্থা দেখ, মনে হয় ঝগড়া করতে বসেছে। এখন আমরা আরেকটা ভিডিও আজকে শুট করবো। বেলুনটা ফুলাই, দেখি বেলুনটা ফুলাতে আমার হিচকিটা কমে নাকি। সুমিদের এটা কেপি তো থাকেই।
बड़ा हरामी हो बेटा। তো গাইস বেলুনটা ফোটানোর সাথে সাথে আমার সিচকিটা একটু কমে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে এটা লাইক এটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখাবো অন্য ভিডিওতে, কিন্তু আজকে অনেক কষ্ট হয়েছিল। আর মন থেকে বলছি, সত্যি কথা বলছি, ওকে তোমরা জিজ্ঞেস করতে পারো আমার হিচকিটা কিন্তু আজকে পুরো রিয়েল ছিল, ফেক একদম ছিল না। পুরো প্রচুর হিচকি এসছে আর প্রচুর লজ্জা লেগেছে। পাবলিকলি সবাই মিলে এত হাসাহাসি করছিল, মানে ভিডিও করতে দিচ্ছিল না, এতটাই আজকে মানে লজ্জা লেগেছে। মনে মনে হিচকি দেওয়া আজকে লজ্জা হয়ে গেছে। তো ব্লগটা এতটুকু, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চলো বাই।